শকুন্তলা বিশ্বামিত্রের ঔরসে মেনকা নামী অপ্সরার গর্ভে জন্মগ্রহণ করিয়া জনক জননী কর্তৃক শৈশব অবস্থায় পরিত্যক্ত হওয়াতে কন্যামণি তাহাকে প্রতিপালন করে। একদা মুনিগণের অনুপস্থিতিতে রাজা দুষ্যন্ত মৃগ এক সঙ্গে তাহার আশ্রমে প্রবেশ করিলে শকুন্তলা রাজ অতিথির যথাবিধি অতিথি সৎকার সম্পন্ন করিয়াছে। রাজা দুষ্যন্ত শকুন্তলার অসাধারণ রূপ লাবণ্যে বিমোহিত হইয়া এবং তিনি যে ক্ষত্রকুল সম্ভবা এই কথা শুনিয়া তাহার প্রতি প্রেমাসক্ত হন। পরে রাজা তাহাকে গুপ্তভাবে গান্ধর্ব বিধানে পরিণয় করিয়া স্বরাজ্যে প্রত্যাগমন করেন। স্বরাজ্যে গমনানন্তর এবং শকুন্তলার কোনো তত্ত্বাবধান না করাতে শকুন্তলা রাজ সমীপে এই পত্রিকাখানি প্রেরণ হয়। বিবিধ রতন অঙ্গে বসিছে আশ্রমে। সুরজ সারথি কিঙ্কর কিঙ্করী সহ কিঙ্কর কিঙ্করী সহ আপনার চলে প্রিয়ঙ্গনা অনসূয়া ডাকি সখী দই কহি খেতে দেখ এতদিনে আজই শুনিলাম প্রাণেশ্বর এ তারি দাসী ওই না ধুলারাশি উঠেছে গগনে ওই শোন বলা হয় পুরবাসী যত আসিছে লইতে মনে নাথের আদেশে। দ্রুতগতির ধাই অনিশে নিকুঞ্জ বনে যখায় হে মহিনাথ বুঝিল প্রথমে পদযুগ চারিদিকে চাহি ব্যগ্রভাবে দেখি মরমরে পাতা তুলো নাচা পুকুরে কপোত
সুখে বৃক্ষ শাখা বসি প্রেমালাপে কতদিন মুখে মুখ দিয়া গঞ্জে পুরো গুঞ্জে প্রেমে কুঞ্জ শোভা কি সাথে হাসিস তোরা কেন সমীরণে ভিতরে সাহিত্যে থাক প্রণিপদ সুধা ওই পিঠে কেন কেন তুমি বিপুকুলপতি এ সরলহরে আগে পরিসরে মনে কি করে আনন্দ ধ্বনি নিরানন্দ পায় পত্রে সোনপত্র সরস দেখিতে তোরে সমীরণ আসি নাচে করে লোরে প্রেমা কিন্তু জোর সুখাস কালে তুমি ঘৃণা করে তোরে তারাই সে দূরে ওকে দাসীদের কেড়ে দেয় না নৃপতি মুদি পুরা আসি বসে রসালের ফলে ভ্রান্তি বোধে মাটি ভাবি পাইব সত্যি পাদপদ্ম কাঁপিয়া দূরদূর করে শুনি জোরে কত শব্দ উল্লাস মুখের নয়ন বিষাদে কাঁদে ফেরি কুরঙ্গি গালে দিয়া দৌড়ে তারে পড়ি করা ঘাতে ডাকে উঠছে ওলে রাজা কহি কোনো সখে শিরে মুখ আসি তুমি আগ্রহ গুঞ্জরিয়ে পুরো অধর গুলো রক্ষিত দাসের সংসার দিবেন দেখা পুরো কুলনিধি কিন্তু বৃথা বৃথা ডাকে কিন্তু কে লোকে ধারবে আর মধু লোভী অলি এ মুখ নিরক্ষী শুকাইলে ফুল কপিতে আদরে গালে চরণ দাসী কারণ
ভাবে যখন বসে সে নিকুঞ্জ থামে, রে বিধাত, এই তীরে ছিল তোর মনে, এই তীরে ফলে ফল প্রেম তরু শাখে। দয়া করে তবু যদি বিরাম দেয়নি নিদ্রা, সুকোমল ফলে দেন স্থান মোড়ে। কত যে জাগিয়া কাঁদিস কবটা গাহায়, দেখি বিদ্যাধরে গঞ্জিনী কিং করি, কেহ গায় কেহ নাচে। শিরোমণি রাজছত্র রাজদণ্ড হাতে, মণ্ডিত অঙ্গরত্নে শশাঙ্করা, রাজকর করে যত রাজীব চরণ। জানি দাসী, জানি দাসী, দেবেন্দ্র সদৃশ ঐশ্বর্য মহিমা তব, অতুল জগতে কুল মান ধনে তুমি রাজকুলপতি, কিন্তু নাহি লোভে, নাহি লোভে দাসী বিভব, শুধু দাসী ভাবে সেদিকে পা দুখানি। এই লোক মনে, এই চির আশা নাথ এ পোড়া হৃদয়ে, বননিবাসিনী আমি বারবার বসনা, বনমূলাহারি নিত্য নিত্য কুশাসনে শয়ন। কি কাজ প্রভু, রাজ সুখ ভোগে চিরভাগিনী আমি, জনক জননী ত্যাজিল শৈশবে মরে না জানি কি পাবে। পড়াতে বাঁচিল প্রাণ পড়ের পালনে, এ নব যৌবনে, এ নব যৌবনে ত্যাজি রাখি তুমি প্রাণপতি। কোন দোষে কহ কান্ত শুনি, দাসী শকুন্তলা দোষীর চরণ যোগী। এমনে যে সুখ পাখি ছিল বাসা বাঁধি, এমনে যে সুখ পাখি ছিল বাসা বাঁধি, কেন ব্যয় হবে সে আসি বধিলে তাহারে নরাধি। আসিবে তাততন্য ফিরে যাবে মনে, কি কব তাহারে রাত কহ তার আসিরে, নিন্দে অনসুকা যাবে মন্দ কথা কয়ে, অপবাদে প্রিয় করো তোমায়। বড় কে বললে বোঝাবে দোহে দাসী, কহতা দাসী রে, কহ কে বলে আদেব হায় বুঝাইব, এ পোড়া পড়ায় আমি এই মিনতি পথে। কিন্তু মজ্জমান জন শুনিয়াছি ধরে কিনে, আর যদি কিছু না